মার্কিন মুলুকে বসবাসকারীদের পৃথিবীর উন্নত দেশের বাসিন্দা বলা হয়। এদিকে বাস্তব অন্য কথা বলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা নানা বিপদের সম্মুখীন। লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলের জেরে ইতিমধ্যে মৃতের সংখ্যা 24 জন। হাজার হাজার ঘরবাড়ি পুড়ে ছাই। হলিউডের একাধিক প্রসিদ্ধ অভিনেতার বিলাসবহুল বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত। হলিউডের প্রসিদ্ধ অভিনেতা অ্যান্থনি হপকিন্স, প্যারিস হিলটনের বাড়ি পুড়ে ছাই। মেল গিবসন, বিলি ক্রিস্টালের মতো শিল্পীর বাড়িও লেলিহান শিখায় ছাই। সূত্রের খবর, এদিকে তীব্র বেগে বইছে ঝোড়ো হাওয়া। এতে দাবানল দ্রুত হারে ছড়াচ্ছে। ঝোড়ো হাওয়া বইছিল প্রতি ঘন্টায় 96 কিলোমিটার বেগে। রবিবার রাত থেকে বাতাসের তেজ ফের বেড়েছে। কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাবে, প্রশাসন তা ভেবে দিশেহারা। লেলিহান দাবানল মোকাবেলায় তীব্র জলাভাব। এছাড়া দমকল কর্মীও নেই পর্যাপ্ত সংখ্যক। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই দাবানল সবচেয়ে বিধ্বংসী অগ্নিকাণ্ড। সূত্রের খবর, সোমবারেও দাবানলে পুড়েছে ক্যালিফোর্নিয়ার প্যালিসাডেস ফায়ার জোন এবং ইটন ফায়ার জোন। এই দুই জোনে যথাক্রমে 8 জন এবং 16 জনের মৃত্যুর সংবাদ মিলেছে। দুর্গত 1 লক্ষাধিক মানুষ ত্রাণ শিবিরে আশ্রিত। প্যালিসাডেস ফায়ার জোনের 23,600 একর এলাকা আগুনে পড়েছে। ইটান ফায়ার জোনের 14,000 একর এলাকায় ছড়িয়েছে দাবানল। সূত্রের খবর, এ পর্যন্ত বাড়ি ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের দফতর মিলিয়ে 12,000 নির্মাণ ছাই হয়ে গিয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এসে ঠেকেছে $150 বিলিয়ন। এদিকে দাবানল ঘিরে মার্কিন যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে রাজনীতি। আসন্ন 20 জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। দাবানল প্রসঙ্গে ক্যালিফোর্নিয়া প্রশাসনকে দোষেছেন ট্রাম্প। ট্রাম্প বলেছেন, ক্যালিফোর্নিয়া প্রশাসন দাবানল মোকাবিলায় ব্যর্থ। ব্যুরো রিপোর্ট, ওঙ্কার বাংলা।